হ্যালো ফ্রেন্ডস, আমি আবার শিখলাম নতুন ভিডিও নিয়ে। আমার নাম বিকাশ, আপনারা দেখছেন ক্রেজি বিকাশ। তাহলে ভিডিও শুরু করা যাক। অল্প অল্প মজা হবে ভিডিওতে, দেখো। তাহলে ফ্রেন্ডস দেখো, এটা একটা তুলার টুকরা। এটার মধ্যে আমরা স্পার্ক করতে বলছি, আমি। তাই দেখো, তাহলে এভাবে তো ধরলো না, এবার তেল দিয়ে এটাকে ধরানোর চেষ্টা করব। দেখেছো কেমন করে আগুন ধরে স্পার্ক দিয়ে? তাহলে কেমন করে আগুন ধরলো স্পার্ক দিয়ে, আর কি দিয়েছি এটার মধ্যে, কি তেল দিয়েছি আর কেমন করে ধরে, সেটা পরের ভিডিওতে আমি দেখাবো। হ্যালো ফ্রেন্ডস, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। কিন্তু প্লিজ।